তুমি আমাকে কেন স্মরণ করেছো রাখাল? আমি তোমাকে এজন্য স্মরণ করেছি মা পদ্মা। এই যে দেখো আমার ছোট ভাই কার্তিককে সাপে দংশন করেছে। আমি লুকে মুখে শুনেছি তুমি সাপে নিয়ে খেলাধুলা করো মা পদ্মা। আমি তোমার দুটো পা ধরে বলছি মা পদ্মা, তুমি আমার ছোট ভাইকে ভালো করে দাও। সত্যি তোমার ভাইকে তুমি ভালো করতে চাও? হ্যাঁ হ্যাঁ মা পদ্মা, যে কোনো শর্তের বিনিময়ে তুমি আমার ভাইকে ভালো করে দাও। তাহলে প্রতি বছর বছর একটি করে পাল পূজা দিতে হবে আমাকে। তোমাকে পাল পুজো দিতে হবে? হ্যাঁ। তোমার পুজোর আয়োজন কি মা পদ্মা? আমার পুজোর আয়োজন হচ্ছে দুধ, কলা, মধু, এমনকি হালকা একটু চিনি হলে চলবে। ঠিক আছে মা পদ্মা, আমি 7 নগরে ভিক্ষে করে হলেও আমি তোমাকে প্রতি বছর বছর একটি করে পূজা দিয়ে যাব। তবু তুমি আমার ভাইকে ভালো করে দাও মা পদ্মা। ঠিক আছে রাখাল, তাহলে তুমি আমার পুজোর আয়োজন করো, তারপরে আমি তোমার ভাইকে ভালো করে দিচ্ছি। ঠিক আছে মা পদ্মা, আমি ওই নগরে নগরে ঘুরে ভিক্ষে করে তোমার জন্য আমি একটি পুষ্পাঞ্জলি সাজিয়ে দিয়ে আসছি। তুমি একটু দাঁড়াও পদ্মা, আমি আসছি মা পদ্মা। ঠিক আছে রাখাল। এই তো মা পদ্মা, আমি 7 নগরে ভিক্ষে করে তোমার জন্য একটি পুষ্পাঞ্জলি নিয়ে এসেছি। এবার তুমি তোমার পুজো গ্রহণ করো মা পদ্মা। ঠিক আছে, তুমি ওই বিলের ধারে বিন্যাস সবার করে দিয়ে আসো, আমি তোমার ভাইকে ভালো করে দিচ্ছি। দাদা, হ্যাঁ রে কার্তিক, তুমি এসেছো? হ্যাঁ কার্তিক। আমি হয়তো ঘুমিয়ে পড়েছিলাম দাদা। না রে কার্তিক, তোর এক বিষাক্ত সাপে তোকে দংশন করেছিল। সাপে দংশন করেছিল? হ্যাঁ কার্তিক। হ্যাঁ, আমাকে সাপে দংশন করেছিল, আমার মনে পড়েছে। ওগো, কি আমাকে ভালো করেছে শুনবি কার্তিক? হ্যাঁ দাদা। এই তো মা পদ্মা দেবী তোকে ভালো করে দিয়েছে। মা পদ্মা আমাকে ভালো করেছে। ওগো মা, আমি যে বুঝতে পারিনি তুমি শিব ঠাকুরের কন্যা। আমি না বুঝে না শুনে তোমাকে গালি দিয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। ঠিক আছে রাখাল, আমি তোমাকে এবারের মতো ক্ষমা করে দিচ্ছি, কিন্তু দ্বিতীয়বার এ ভুল তুমি কখনো করো না। ঠিক আছে মা, আর ভুল হবে না। কার্তিক দাদা, চল আমরা এবার মায়ের কাছে চলে যাই। না না, এখানে আমি আর বিলম্ব করব না। আমি আমার পিতার কথা মতো চলে যাবো ওই চাম্পাই বোন শহর। ওরে চল সে পহদা যা আপনি নগর, ধীরে ধীরে চলছে রে পহদা, কথা শুনো
চেক হ্যালো হ্যাঁ কাঞ্চনা ডাকে রাগ কাহালে চাঁদ গজিয়া ছিল ওরে চল সে বাহাটা হাজা আমপানি নগর চাচ্ছ তো গল্পের সাথে আছো আরে ও বলি চাঁদ তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না